মাথা নিচু করে যে সম্পর্কটাকে টিকিয়ে রেখেছ, অবহেলা পেতে পেতে যে মানুষটাকে মাথায় তুলে রেখেছ, না চাইতেই অনেকটা গুরুত্ব দিয়ে যার কাছে নিজেকে হেলে ফেলার পাত্র করে ফেলেছ, একা চেষ্টা করে যে বন্ধুত্বগুলো বাঁচিয়ে রেখেছ, একটু ভালো থাকতে চেয়ে যেখানে রোজ চোখের জল ফেলেছ, যেখানে নিজের মূল্য হারিয়ে ফেলেছ, অনেকটা ভালোবাসা দিয়েও যেখান থেকে প্রতিবার খালি হাতে ফিরেছ, বিসর্জন দিতে শেখো। এবার সে সমস্ত সম্পর্ককে, মানুষকে, জায়গাকে